দক্ষিণ এশিয়ার অনেক দেশের জনগণের কাছেই দক্ষিণ কোরিয়া একটি স্বপ্নের দেশ। দক্ষিণ কোরিয়ার অনেক বিষয় বিখ্যাত, যেমন কে পপ, কে ড্রামা, স্যামসাং, হিউন্ডাই, কিমচি, বিবিম্বাপ, বৌদ্ধ মন্দির, গ্যাংনাম স্টাইল ইত্যাদি। এছাড়াও নতুনভাবে যে বিষয়গুলো এর সাথে সংযুক্ত হয়েছে তার মধ্যে রয়েছে ব্ল্যাকপিঙ্ক এবং বিটিএস। কোরিয়ানরা কুকুর খায় কিনা এটি একটি বিতর্কিত ও সমসাময়িক বিষয়। কোরিয়ার কিছু অংশে কুকুর খাওয়া একটি প্রচলিত রীতি যা হাজার বছর ধরে চলে আসছে। যদিও কোরিয়ার সরকার ও আইন কুকুর খাওয়ার বিষয়ে অনেক অস্পষ্ট ও বিরাগী। কোরিয়ার কিছু অঞ্চলে কুকুর খাওয়া একটি সাংস্কৃতিক ও আধ্যাত্মিক অংশ, যা গরম দিনের সময় শরীরের শক্তি ও স্বাস্থ্য বাড়াতে সাহায্য করে। গরু না থাকাতে কুকুর সহজলভ্য হওয়াতে কুকুরকে সহজ খাবার হিসেবে অনেকে মনে করতেন। বিশেষ করে যুদ্ধের সময় ও দুর্ভিক্ষের সময় এটিকে বেশি হারে খাওয়া হতো। কিন্তু কোরিয়ার অনেক লোক এই অভ্যাসকে বিরোধ করে এবং কুকুরকে পোষা প্রাণী হিসেবেই মেনে নিয়েছে। কোরিয়ার জনসংখ্যার প্রায় 70% লোক কুকুর খাওয়ার বিরোধী এবং কুকুর খাওয়ার অভ্যাস থেকে দূরে থাকে। কোরিয়ার যুব প্রজন্ম এই অভ্যাসকে অপমানজনক এবং নৈতিকতাহীন মনে করেন এবং কুকুরকে প্রেম ও সম্মান দিয়ে পালন করেন। কোরিয়ার প্রেসিডেন্ট মুন জে ইনও কুকুর পালন করে এবং কুকুর খাওয়ার নিষেধের পক্ষে বক্তব্য দিয়েছেন। কোরিয়ার কুকুর খাওয়া অভ্যাস ধীরে ধীরে কমে যাচ্ছে এবং কুকুর খাওয়ার বিরোধী আন্দোলন বৃদ্ধি পাচ্ছে। কিন্তু এখনও কোরিয়ার কিছু অঞ্চলে প্রতি বছর প্রায় 1 মিলিয়ন কুকুর খাওয়া হয়। এই খারাপ অভ্যাসকে সম্পূর্ণরূপে শেষ করার জন্য কোরিয়ার সরকার ও সমাজের সমন্বয় ও সম্মতি প্রয়োজন।